হ্যালো নমস্কার বন্ধুরা, আমি রিপন সিএম। আমি আপনাদের মাঝে আমার কিছু নতুন মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলবো। আমি দারাজ থেকে রিসেন্টলি কিছু প্রোডাক্ট অর্ডার করি। এই হচ্ছে একটা মাইক্রোফোন আর একটা ট্রাইপড আর হচ্ছে একটা মাউন্ট। মোটামুটি লো বাজেটের মধ্যে ভালো কিছু প্রোডাক্ট। মাইক্রোফোন তো অসাম, সাউন্ড কোয়ালিটি এত ভালো মানে বলার বাইরে। ট্রাইপডটা একটু বাজেট অনুযায়ী নর্মাল 3 ফুট, মানে কাজ চলে যাবে, মানে ফোনের জন্য অনেক ভালো। আর ডিএসএলআরটা সেট করলে একটু প্রবলেম হয়, বাট সমস্যা নেই, চালিয়ে দেওয়া যায়। মাইক্রোফোন এবং ট্রাইপডটা আনবক্সিং ভিডিওটা আপনাদের মাঝে দেখাবো। চলুন এত কথা না বলে আমার আনবক্সিং ভিডিওটা শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আমি অনেক খুশি হব। আর আমার চ্যানেলটি ঘুরে দেখবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের দিয়েও একটা সাবস্ক্রাইব করাবেন। ধন্যবাদ সবাইকে।